আলাইকুম। আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের ফ্রিজ মানে বাসা থেকে নিজেই মানে কিভাবে মানে যে ভিতরে যে কারেন্ট থাকে ফ্রিজের মধ্যে যে কারেন্টটা থাকে কারেন্টটা কিভাবে সরাইবেন অথবা ফ্রিজ বডি হয়ে যায় কি কারণে এটা আজকে আপনাদের কাছে সবকিছু নিয়ে আসছি সামনে। অবশ্যই সামনে সবকিছু আপনি টেকনিক্যাল ভাবে সবকিছু দেখতে পারবেন। আশা করি আপনারা এই দেখতেছেন গ্যাং মাল্টি, এটার বলা হয় গ্যাং মাল্টি। ঠিক আছে, এটার কারণে অনেক সময় সমস্যা হয়ে থাকে। তারপরে যে আপনাদের যে ফ্রিজ আছে, এই আপনাদের যে ফ্রিজ আছে অনেকের ফ্রিজে আপনার এখানে তিনটা 3 প্লাগের জায়গায় আপনার 2 প্লাগ দেওয়া থাকে। ঠিক আছে, 2 প্লাগ দেওয়া থাকার কারণে আপনারা দুইটা কাজ করতে পারেন। একটা হলো যে আপনারা এই প্লাগটা এর থেকে কেটে ফেলে দিয়া আপনারা এরকম একটা 3 প্লাগ বাজার থেকে আপনার যেমন 3 প্লাগটা আনিয়ে লাগাইতে পারেন। অথবা আপনারা যে এই গ্যাং মাল্টি দেখতেছেন, এই গ্যাং মাল্টিটা খুলে পরে আপনাদেরকে আমি সব কিছু দেখাইতেছি। খুলে পরে আপনারা সাধারণত এই কাজটা করতে পারেন যে ফুল বুটটা খোলা দরকার ছিল। হ্যাঁ দারুণ। এই ফুল বোর্ডটা খুলে পরে এখানে একটা গ্রাউন্ডিং নামে একটা অপশন আছে। আপনার এখানে লেখা নেই, কোনো কিছুভাবে লেখা নেই, তারপর আপনাদেরকে দেখা দিতেছি, আমি সরাসরি দেখা দিতেছি। অনেক সময় আপনাদের আপনাদের যে আছে যে আপনাদের টেবুলাইজার আছে, টেবুলাইজারে আপনার 2 পিন থাকে। ঠিক আছে, টেবুলাইজারের 2 পিন থাকার কারণে আপনারা এখানে এই কাজটা করতে পারেন। আর যদি আপনাদের ফ্রিজের দিয়ে টু পিন থাকে সমস্যা নাই, তারপরেও আপনারা করতে পারেন। টেবুলাইজারের দেখবেন কি 3 পিন ঠিক মতো আছে কিনা। এখন খোলা হয়ে গেছে। এখন দেখাবো আপনাদেরকে যে এই যে দেখেন, অনেকেই মোটামুটিভাবে আপনার বাসায় কাজ পারে, তারা কিন্তু এইটা জানে না যে যে আপনার যে এটা কিন্তু ফেজ। ঠিক আছে, এই যে দেখেন, এটা কিন্তু ফেজ, এটা কিন্তু নিউট্রাল। ঠিক আছে, নিউট্রালের জায়গায় অনেক সময় অনেকেই বুঝে না যে এই যে এইটা ঠিক আছে। আপনার এই যে দেখেন এই অপশনটা দেখেন, এই দেখেন এই যে দেখেন এই যে টেস্টারের মাথা দেখেন, এই যে এই অপশনটা যে জায়গায় থাকে নিউট্রাল থেকে এই তারটা যদি এই জায়গায় নিয়ে দেওয়া হয় তাহলে আপনাদের কোনো সময় ফ্রিজের যে বডি হয়ে যায়, কোনো সময় আর যে আপনার বডি হবে না, কোনো সময় আপনাদের এরকম সমস্যার সম্মুখীন হতে হবে না। যে আপনারা পারেন, অথবা আপনাদের একটা টেকনিশিয়ান ডাক দিয়ে এনে এভাবে কাজটা করতে পারেন, কোনো সমস্যা নেই। লাগান ধরেন স্টার্ট করে কাজটা যদি হয়ে যায় তারপরে আপনারা আরেকটা কাজ করবেন যে আপনার যে টেবুলাইজার যে আছে, টেবুলাইজারের ঠিকই 3 পিন থাকে, কিন্তু আপনার যে এই জায়গায় আছে আপনার যে 3 পিন যে যা আছে আপনার যে মাল্টিটা আছে, এই মাল্টির ভিতরে আপনার দেওয়া থাকে না 3 পিন, তিনোটা তার দেওয়া থাকে না, এটা বডির মধ্যে নিয়ে যাওয়া হয়। তার কারণে আপনারা এই টেবুলাইজারটা খুলে আপনার এই যে নিউট্রাল যেই অপশনটা আছে, নিউট্রালটা আপনারা ইয়ার মধ্যে এই যে 3 নাম্বার যে অপশনটা আছে, এই যে 3 নাম্বার অপশনটার মধ্যে আপনারা রাখতে পারেন। মানে নিউট্রালের যে একটা তার নিয়ে এটার মধ্যে রাখতে পারেন, তাহলে আপনারা 100% নিশ্চিত দিতে পারি যে কোনো সময় আপনাদের ফ্রিজ বডি হবে না। পরে আপনারা এটা লাগাই নেবেন, দুই ভিতরে কাজটি হয়ে যায় তাহলে লাগাই নেবেন, লাগাই নিয়ে আপনারা সম্পূর্ণভাবে ক্লিয়ার করবেন, সম্পূর্ণভাবে দেখবেন। দেখিয়া আপনারা যদি না বুঝেন তাহলে আমি আশা করি যে আপনারা ভালো একটা টেকনিশিয়ান আইন না পরে আপনারা এই কাজটা করেন। না ভিডিও প্লিজ সব খুলে দিলে একটা গরম চা খাইলে মনে হয় একটু আরাম লাগবে। তাহলে
আমরা একটা টিকটক করি বেটা না ওরা বার হয়ে যাবো গা, এই লাগানি দেখলে হলে বার হয়ে যাবো গা। বুঝছো